টাকা আছে ব্যাগে? আমি তোমার টাকা খুব কম খরচা করি, এটা সত্যি কথা। হচ্ছে আপনার হাত কামড়ে খেয়ে ফেলি। প্রত্যেকদিন আলাদা আলাদা রকম ভাবে মাংস রান্না করি। সে হাই। আজকে সবাই গাছপালা কেটে দিচ্ছিল, তাই আমি ভাবছি মাকার এখানে পাখিগুলোকে বসার জায়গা দেবো। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্যাট শ্রেষ্ঠা দত্ত। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজকে না কি বলতো, সকাল থেকে একটু মানে এখানে না একটু দার্জিলিং দার্জিলিং ফিলিংস আসছে পুরুলিয়ায়। আমি ঘুম থেকে উঠেছি, এবার ব্যালকনিতে গেছি, গিয়ে দেখছি বাইরে মানে প্রচণ্ড ধোঁয়াশা ধোঁয়াশা টাইপের, ধোঁয়াশা ঠিক বলবো না, কুয়াশা, সরি কুয়াশা কুয়াশা টাইপের। আর হচ্ছে মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এটা যেহেতু একটু পাহাড়ি জায়গা, মানে পাহাড় ঠাহাড় আছে ওদিকে ওই সাইডে, এতটা মানে কালকের থেকে বৃষ্টি হচ্ছে, তো কালকে থেকে বৃষ্টি হওয়ার ফলে মানে পুরো জায়গাটা পুরো একদম মানে কুয়াশা কুয়াশা লাগছে, আর পুরো সবুজ গাছপালা। চলো তোমাদেরকে দেখাই, আমি না দেখলে বুঝতে পারবে না। তো আমি ব্যালকনিতে চলে এসেছি, দেখো আকাশের কি অবস্থা, আর পুরো মানে একদম মেঘলা হয়ে আছে, আর গাছপালা পুরো সবুজ হয়ে গেছে। এখান থেকে অত বেশি বোঝা যাচ্ছে না, ছাদে গেলে বেশি বোঝা যাবে, বাট সারাদিন মানে এরকমই। আর ঝিরিঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তো তোমরা বাইরের ওয়েদারটা দেখতেই পেলে কতটা মানে কীরকম হয়ে আছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্য আমাকে ফ্যানও চালাতে হচ্ছে না, কোনো দরকার হচ্ছে না। এই কয়দিন অসহ্য গরম ছিল, গরমে না মানে এমন অবস্থা হয় আমার, একদম সত্যি বলতে গরম একদমই ভালো লাগে না। কার কার গরম ভালো লাগে না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর সাবস্ক্রাইব কেন করছো না? সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর কিছুদিন বাকি আছে 1K হওয়ার, আমরা জানি যে তোমরা আমাকে প্রচণ্ড ভালোবাসো, আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে, ওকে? আর বাকি থাকলো যেটা, যে আজকে সকালবেলা থেকে কি হচ্ছে জানো তো, সকালবেলা থেকে আমার আজকে খুব কফি খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমি ভাবছি যে কফি বানাবো বানাবো, যতবারই যাচ্ছি কোনো না কোনো একটা কাজ, রান্নাঘরে গেলেই মনে হচ্ছে যে এটা করি ওটা করি, তো আমার করা হয়নি। তো এখন আমি আজকে যেহেতু সানডে, তো আমি ওকে বললাম যে আমাকে একটু কফি বানিয়ে দাও। স্নান করে উঠে এখন কফি খাবো, স্নানটা করিনি কারণ বেলা অনেক হয়ে গেছে। আমি একটু দেরিতেই মানে লেটেই শুরু করেছি ভ্লগটা। তো চলো তারপরে দেখা হচ্ছে কি করি না করি। আজকে একটা র্যান্ডম ভ্লগই দিব, আর আমি যেহেতু বকবক করতে খুব ভালোবাসি, তোমাদের হয়তো বোর লাগবে না, তো দেখতে থাকো। তো কদিন ধরে আমি খুব ভালো করে স্কিন কেয়ার করছি বেসিক্যালি, তো দেখো আমার স্কিনটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার নিজেরও দেখতে। পুরো মানে এখানে না আসলে আমাকে প্রচণ্ড মশা কামড়ায়, আমি জানি না কেন, মানে দিনে হোক রাতে হোক সকালে হোক, পুরো এখানে পিম্পলসের মতো উঠে গেছিলো। তারপরে কিছুদিন হলো এখন কমেছে। আমি কিচ্ছু করি না, আমার যদি এরকম হয় মানে মুখে ক্রিম পর্যন্ত মাখি না, এরকমই রেখে দিই। তো আলটিমেটলি ঠিক হয়ে গেছে, থ্যাঙ্কস টু গড। তো দেখি আরেকজন কি করছে রান্নাঘরে, যে ঢুকে গেছে কফি বানানোর জন্য। সে হাই। কফি বানাচ্ছ তুমি? এ হচ্ছে কফি স্পেশালিস্ট, তোমাদের যদি কোনো অনুষ্ঠান বাড়িতে কফি বানাতে হয় অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো নিচে। ভিডিও করছো? পার্সোনালি ভিডিও। আমি স্নান করে চলে এসেছি, এখন স্কিন কেয়ার করার আগে আগে কফি খাবো, তারপর সব কিছু। এখানে বাইরে বৃষ্টি আর আমি এখানে কফি নিয়ে বসে গেছি। অ্যাকচুয়ালি আই এম নট আ কফি পার্সন, চাও আমার অত ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে চলে। এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো, চিনিটা একটু বেশি হয়ে গেছে। খাওয়া যাবে, বাট চিনিটা একটু বেশি হয়ে গেছে, সরি ফর দ্যাট বলছি। 3 মাস ধরে ইনি চুল কাটেন না। চুলগুলো দেখে মনে হয় পুরুলিয়ার যত পাখি আছে সব এখানেই বাসা করেছে। অনেকদিন বলা হয় ছুটি থাকে, যায় না। সবাই গাছপালা কেটে দিচ্ছিল, তাই আমি ভাবছি মাকার এখানে পাখিগুলোকে বসার জায়গা দেবো। তো তুমি একটা কাজ করো, তুমি পক্ষী নিবাস খুলে নাও, যেরকম রায়গঞ্জে আমাদের কুলিক পক্ষী নিবাস আছে, এখানকার একটা পাখিগুলোরও ভালো হবে। গরমে এখানে চুলগুলো ঝুলবে এই দুই পাশ দিয়ে, এখানে সেরকম থাকবে। আমার অ্যাকচুয়ালি ওরকম চুল ভালো লাগে ছেলেদের, কিন্তু সবার মুখে মানাতে হয়। আমার মুখে মানায়, আমাকে সবকিছু মানায়। এখানে চুলগুলো দিয়ে আসবে, এখানে এসে তো আমি এখন স্কিন কেয়ার করবো, আর ওকে আমি কি হবে স্কিন কেয়ার করে, সেই তো এই বদল এই खत्म बाय बाय टाटा गुड बाय। লাগাবে আমার দরকার পড়ে, আমি কৃত্রিম সুন্দর। আচ্ছা বলো তো এটা কি? কি হবে? জলটাও কিছু হবে।
জল মাখবো মুখে আমি অদ্ভুত। উম, কেমন স্মেলটা? ছি। অফিস যাওয়ার সময় সানস্ক্রিনটা লাগিয়ে দাও তো, সানস্ক্রিনটা লাগিয়ে দাও তো। সানস্ক্রিন লাগিয়ে দিয়েছো? তুমি মিথ্যা কথা আমার বলতে স্কিন পারলে? সবসময় গ্লেজ মারে। ঠিক আছে? ন্যাচারাল বিউটি বলতে যাচ্ছ? Yes, আমিও ন্যাচারাল বিউটি, আমি কখনো ইউজ ওই করি জন্য না। ন্যাচারালি সাদা দুশো মাখতে হচ্ছে। মোটেও না, এটা ক্রিমটা মাখা খুবই দরকার। মেকআপ করছি তো রায়, সানস্ক্রিনও মেখে নিয়েছি, টোনারও ইউজ করে নিয়েছি, জাস্ট এখন একটু লিপ বাম লাগিয়ে নেবো, নর্মাল বেসিক যেগুলো হয়। তোমাদেরকে আমি আগের ভিডিওতে এই লিপ বামটা দেখিয়েছি, এটা এতটা ভালো ডট এনে কি, আমি ফার্স্ট টাইম ইউজ করেছি, এটা জাস্ট ফ্যান হয়ে গেছে। সো তোমরা ইউজ করতে পারো চাইলে। কপিরাইট পড়ে যাবে। আমি এখন পুরোপুরি রেডি, জাস্ট এখন চুলটা, আমার এত সুন্দর চুল একা একাই লাল হয়ে গেছে হোলির পর থেকে, কোনো কালারও করতে হয়নি। সেই আমি হায়দ্রাবাদ থেকে আসার পরে চুলে কালার করেছিলাম অনেক দিন আগে, 1 বছর হয়ে গেছে হায়দ্রাবাদ থেকে আসা আমার। হয়নি, হ্যাঁ হয়ে গেছে। তখন অনেক নিজের রূপচর্চা করতাম, কিন্তু এখন আর করা হয়ে ওঠে না, যদিও অনেক টাইম থাকে আমার। তো আমি এখন অ্যাকচুয়ালি আমি ভিজা চুলটা কোনোদিনও কম করি না, তো এখনও করবো না, এটাকে ছেড়ে দেবো আমি 15 থেকে 30 মিনিটের জন্য। তা শুকিয়ে যাওয়ার পরে তারপর আমি কম করব। এখন জাস্ট একটু আমি, আজকে বৃষ্টির দিন তো এমনিতেও চুল শোকাতে অনেক টাইম লাগবে, আর আমি ফ্যানের নিচে বসি না চুল শোকানোর জন্য, মাথায় ঠান্ডা লেগে যায়, মাইগ্রেন হয়ে যাবে আমার। Few moments later. কয় লাখ টাকা আছে ব্যাগে? কি এটা? টাকা না, এটা আমার বাক্স, গয়না বাক্স। কখনো তোমাকে করতে দেখিনি। গয়না না, অ্যাকচুয়ালি এটা মেকআপ রাখা আছে। এটা কতটা ভারী দেখেছো? তোমার ওয়েটও এত হবে না। কি করোটা দিয়ে? এটার মধ্যে অনেক জিনিস আছে, কিন্তু আমি ইউজ করি না, যখন যেটা ইচ্ছা হয় তখন করি। অনেকগুলো জিনিস আছে যেগুলো আমি বিয়ের আগেই কেনা, এমন না যে বিয়ের পরে কিনছি। আমি তোমার টাকা খুব কম খরচা করাই, এটা সত্যি কথা। সত্যি কিনা? সত্যি কিনা বলো? সত্যি। মুখটা বন্ধুরা জোর করে বলাচ্ছে, তোমরা কিন্তু বিশ্বাস একদম করবে না। একদমই না, আমি কোনো কিছু করছি না, শুধু একটু ড্রেস নিই, বাট মেকআপের সব জিনিস আমি নিজেই কিনি, বা আগেও কিনে রাখছি অনেক জিনিস। আচ্ছা। কি আচ্ছা? মানে জোর জবরদস্তি বলছে। A few moments later. তুমি কি আজকে সারাদিন এভাবে ল্যাদ খাবা, মোবাইল টিপবা? না, এখন অফিস যাব। কেন? আজকে তো সানডে। ইলেকশন ডিউটি, নো হলিডেজ। বাহ। বাইরে এত বৃষ্টি হচ্ছে, এখনো কি করে যাবে? গাড়ি কোথায় আসবে? বাড়ির সামনে। ওই মোড়ের মাথায় আসবে না আজকে? লুকিং সো হ্যান্ডসাম। নিজেকে বলছে লুকিং সো হ্যান্ডসাম, মানে আর কিছু বলার নেই। আমাদের ঘরের ভেতরটা অন্ধকার হয়ে গেছে, বাইরে এতটা অন্ধকার, ঘরের ভেতরে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে এখন। মনে হচ্ছে রাত হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি এখন অফিস যাব। কটা বাজে এখন? বাজে 4টা। দেখিয়ে দিই তোমাদের। অফ করা ছিল, অন করতে হবে। চুলগুলো দেখে আমার কেমন লাগছে, আসলে আমি চুল যে কম করিনি এখন, দেখা যাচ্ছে না। 3:56। 1,000 years later. আমরা দিও না তো। দেখছেন না? হ্যাঁ, ঠিক আছে, দেখছেন না? হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি, আমি ফোন করছি। হ্যাঁ বলেন। হ্যালো। বৃষ্টি হচ্ছে তো, পুরো সবুজ হয়ে গেছে হ্যালো। গাছপালা, ওই এত বৃষ্টি, জল। নিচে চলে এসেছি, এখন বৃষ্টি হচ্ছে। ও এখন চলে গেল, এখন আমি কি করব জানি না, হয়তো টিভি দেখবো, বিগ বস দেখবো। আর আজকে আমার একটু ভাত খেতে ইচ্ছা করছে না, দুপুরবেলা কফিটা খেয়ে একটু কেমন লাগছে, পেটটা বলবো না, মানে খিদে চলে গেছে। তো এখন আমি হচ্ছে একটু ম্যাগি খাবো ভাবছি, তো ম্যাগি খেতে খেতে টিভি দেখবো, দেখি কি দেখা যায়। বিগ বস দেখার ইচ্ছে আছে, কারণ
2 দিন আমি বিগ বস দেখিনি, আমাদের ওয়াইফাই খারাপ হয়ে গেছিলো। আর ওয়াইফাই খারাপ হয়ে যাওয়ার পেছনে একজনেরই হাত থাকতে পারে বাড়িতে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ও সব কিছু খুটুর খুটুর করতে করতে সব কিছু দেখতে চায়, আর ওটা লাস্টলি মানে ভেঙে দেয়, তারপরে আমার জন্য মানে অন্য কোথাও একটা লুকিয়ে রাখে, তারপরে আমি ওটা ঠিক বুঝে যাই যে কোথায় রেখে দিয়েছে। তো ওটাই হয়েছিল আমাদের সাথে। 2 দিন আমার ওয়াইফাই চলেনি, অনেক কষ্টে আমি নেট দিয়ে মিনি ব্লগসগুলো ছেড়েছি, তোমরা দেখে থাকবে। তো আজকে ফাইনালি সকালবেলা নিয়ে এসেছে প্লাগটা, যেটা ও ভেঙে দিয়েছিল। তো আজকে দেখবো বিগ বস। তো আমি এখন চকোস খাচ্ছি, খেতে খেতে বিগ বস দেখছি। আর বাইরে এখনো বৃষ্টি চলছে, আওয়াজ পাচ্ছি। আজকে মনে হয় সারা রাত বৃষ্টি হবে। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের ফটোটা ওরম করে রাখা আছে, ওটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে। ওটাকে ঠিক করার জন্য মানে কিছু একটা লাগবে, আমি বুঝতে পারছি না। এবার ওকে বলেছি আনতে, ও দেখি কবে আনে। তো ওখানেই রাখা আছে, আর এখন আমি কিছুদিন ধরতে পারবো না। আর যাই হোক, বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আর পুরো ওয়েদারটা সিরিয়াসলি এতটা ঠান্ডা হয়ে আছে, তোমাদের কি বলবো। আর তোমরা কারা কারা দুধ ছাড়া মানে চকোস খেতে ভালোবাসো আমাকে জানাবে কিন্তু। আমার তো ভালোই লাগে, আমার যখন মানে খিদে পায় না, জাস্ট মানে খেতে ইচ্ছা করে তখন আমি নিয়ে নিয়ে খেয়ে নিই। আর এখন অ্যাড দিচ্ছে জন্য আমি কথা বলছি এত। শুরু হয়ে গেছে অলরেডি, আমি মিউট করে রেখেছি। তো ফোকরা ইনস্টানের কারা কারা ফ্যান আছে আমাকে জানাবে। এবার অনেকগুলো জামা জমে গেছে যেগুলো আমার ভাঁজ করা হয়নি, তো এখন আমি ওইসব কাজই করবো। আমার লেজার টাইমে আমি এগুলোই করবো। কিসের এত নোটিফিকেশন, সারাদিন ইউটিউব থেকে নোটিফিকেশন আসতে থাকে, মানে আমার নিজের না, তোমরা তো আমাকে কমেন্ট করোই না, ভুলেই গেছো আমাকে। মানে যাদেরকে আমি সাবস্ক্রিপশন করে রেখেছি তাদেরই আসে, আর টং টং করে আওয়াজ হয়। এটা আমার বিয়ের পরে ফার্স্ট চুড়িদার কেনা। আমি বিয়ের আগে অত চুড়িদার পরতাম না বললেই চলে, মানে খুব একটা অকেশনালি থাকলে পরে আমার তাও গুনে গুনে কটা যে আমার চুড়িদার ছিল জানা নেই। বিয়ের পরে আমি 2-3টা কিনেছি, কারণ আমার চুড়িদার পরতে ভালো তো লাগতো, বাট মানে কোথাও গেলে পরে আমি জিন্সটাই বেশি কমফোর্ট ফিল করি পরতে। আর আমার সব বান্ধবীরা, আমার যারা বান্ধবী ছিল হস্টেল লাইফে বা আমার চাকরি সূত্রে যারা কলিগস ছিল, তারা সবসময় বলতো যে তোমাকে ইন্ডিয়ান ওয়ারেই বেশি ভালো লাগে, মানে শাড়ি চুড়িদার লং স্কার্ট। তো এটা আমি হায়দ্রাবাদে আমাদের যে কি ছিল কাস্টমার কেয়ার একটা উইক ছিল, ওটাতে সবাইকে সাদা করতে বলেছিল জন্য আমি আর আমার যে বান্ধবী ছিল দুজন, আমরা এখান থেকে গেছিলাম জবের জন্য ওখানে। ওরা দুজন বলছে, আমরা দুজন এটা কিনেছিলাম। আর এটা পরে যখন গেছি সবাই কত প্রশংসা। সত্যি সুন্দর, স্কার্টটা খুবই সুন্দর, আমি মানবো এটা। তো ভালো লাগতো তখন। আর মাঝে মাঝে ওখানে ইন্ডিয়ান ওয়্যার পড়তে হতো, কারণ ওখানে অনেক ফেস্টিভ্যাল থাকতো যেগুলোতে আমাদেরকে একমাত্র মানে ওরকম এথনিক ওয়্যারেই যেতে হতো। জিন্স তো সব জায়গায় পরা যায় না। ভালো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো হয়ে যাচ্ছে, না তো আমি একটু লেজি পার্সন, মানে এইসব কাজ করতে বলবো না, মানে এই যে জামা কাপড় গোছাতে খুব বিরক্ত লাগে। অবস্থা ছিলাম না, এবার হঠাৎ করে এগুলো গুছাতে হচ্ছে। আগে তো ফেলে ঠেলে রেখে দিতাম। আমি একটু মানে কি বলবো, আমার বান্ধবীরা জানে না যে গোছাতাম, বাট বেশি গোছাতে পছন্দ করতাম না। আর জানো তো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে যে আমার কি ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। থ্যাংক ইউ, সবাইকে অনেক ভালোবাসা। আর আমার বাড়িতে 2টা আলমারি জুড়ে আমারই জামা। মা আমাকে এখন ফোন করে বলে যে এগুলো নিয়ে যাবি না, যে রাখো, আমার এখানেই জায়গা নেই জামা কাপড় রাখার। আর কত হবে, সবই তো আমি দখল করে নিয়েছি। প্রচুর জামা কাপড় হয়ে গেছে। আমার জামা কাপড়ের নেশাটা কমাতে হবে, আমি প্রচন্ড জামা কাপড় কিনে ফেলি, মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না। জামা কাপড় আর খাওয়ার, এই দুটো আমার কোনোদিনও কন্ট্রোলে আসবে না। এক্ষুনিও ফোন করলো যে ওর কাজ হয়ে গেছে, তো চলে আসছে, বেশ ভালোই হলো, নয়তো রাত 11টা বাজাতো। তো আই এম হ্যাপি, আমাকে আর একা একা থাকতে হবে না, এখন কথা বলার তো কেউ থাকবে, কারণ আমি কথা বলতে ভীষণ ভীষণ ভালোবাসি। ও বললে চলে এসেছে, এখন যাই, গিয়ে দেখি। কি অবস্থা, ভিজে হ্যাঁ ভিজে স্নান করে বৃষ্টি হচ্ছে এখনো? হ্যাঁ, ও মাই গড, বিশাল বৃষ্টি হচ্ছে তো, খারাপ হয়ে গেছে। এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, ওটা বোঝা যাচ্ছে না। খাবার এনেছো আমার জন্য? এনেছো? কি এনেছো? চপ, মাংস পাউরুটি ডিম সব নিয়েছি। মাংস পাউরুটি পরে খাবো, এখন আপাতত আমার খুব খিদে পেয়েছে, কারণ আমি তো ম্যাগি খেয়েছিলাম। বৃষ্টির মধ্যে এগুলো তোমার যেতে পারিনি ভিজে ভিজে। ইটস ওকে। চপ খুব একটা আমার যদিও ভালো লাগে না, বাট খেয়ে নিই,
কারণ খিদে পেয়েছে, খিদের পেলে সব কিছু চপ মুড়ি, বৃষ্টি দিনে চপ মুড়ি খুব ভালো লাগে। চপ মুড়ি ভালো লাগবে, তো দুজনে খাবো। দেখা হচ্ছে একটু করে। তো এখানে এখন দুধ নিয়ে এসেছে, ওকে কেলক্স দিয়ে দিব দুধ দিয়ে। চপ এনেছে, ডিম, এতে মাংস আছে, মাংসটা আলাদা করে রাখি, পাউরুটি, আর এটার মধ্যে পেঁয়াজ আছে। তো এখন ফার্স্টে আমি খিদে পেয়েছি, চপটা খেয়ে নিই আর ওকে কেলক্সটা দিয়ে দিই। তাহলে মাংস নিয়ে চলে এসেছে, এখন রান্না করবো। ধুয়ে নিই ফার্স্ট। মেয়েকে নিয়ে আসছো আবার। এই যে মুড়ি মাখা হয়ে গেছে, এখন এটাও খাবে। চপ দিয়ে মুড়িটা মেখেছে, বাট আমি খাবো না, আমি শুধু চপ খেয়ে নিব, কারণ রাতে চিকেন এনেছে, চিকেন খেতে হয়। তো আমি এখানে চপ খেয়ে নিচ্ছি। এখানকার চপগুলো না একটু আলাদা রকমই, আমাদের ওখানে যেরকম চপ হয় ওরকম মোটেও না, কোনো আলাদা স্টাফ কোনো আলাদা স্টাফ ঢোকানো থাকে মেবি, আই ডোন্ট নো। এর মধ্যে আমি এখন জাস্ট হলুদ দিয়ে দিব আর একটু লবণ দিয়ে জাস্ট এখন আমি এটাকে কি বলে ম্যারিনেট করে রাখবো। ভুলে যাচ্ছি আমি দিন সব কিছু, আর অন্য কিছু দেবো না, কারণ আমি অনেক রকমভাবে প্রত্যেক দিন আলাদা আলাদা রকমভাবে মাংস রান্না করি। আজকে ভালো একটু সিম্পলি রান্না করি, বৃষ্টির দিন এমনি নর্মাল যে মাংসের ঝোলটা হয় বেশ ভালো লাগে ভাতের সাথে, আর আজকে আমার খেতেও ওরকম মন চাইছে। তো এটাকে আমি জাস্ট 15 মিনিটসের মতো এরকম করে রেখে দেবো, ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রান্না করতে আসবো। তো ততক্ষণের জন্য স্টে টিউন। আর এখানে ও দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। বসিয়ে নেব। A few moments later. তো এখন আমাদের কি বলে এটা, জনতার কাছ থেকে জানতে চাইবো কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা কেমন হয়েছে? খুবই টেস্টি, হচ্ছে আপনার হাত কামড়ে খেয়ে ফেলি, এত টেস্টি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, আর স্কিন কেয়ারও করে নিয়েছি মোটামুটি যতটুকু করি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে আমাকে কমেন্ট সেকশনে।